আসসালামু আলাইকুম খেলনা লাভার্স, ওয়েলকাম করছি রেহান খেলনা চ্যানেলে। অ্যান্ড ঘাসের থেকে নিয়ে নিলাম একটি বাস্কেট। তো চলো দেরি না করে আমি আবার চলে এসে পড়লাম। এই যে দেখো অনেকগুলো টয় উইকেলস আমি কালেক্ট করব। তো এই যে দেখো ইটার উপরে থেকে পেয়ে গেলাম একটি হোন্ডা। ওয়াও, একদম ব্র্যান্ড নিউ মনে হচ্ছে, বিএমডব্লিউ তাই না? দেখো পুলিশ একটি হোন্ডা গ্রিন ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে। তো এটা নিয়ে নিবো। অ্যান্ড হেঁটে গিয়ে আমি সামনের দিকে কিন্তু বেশ কিছু উইকেলসগুলো ছড়িয়ে ছিটে দেখতে পাচ্ছি। তো চলো আমি এটা নিয়ে নিলাম একটি স্কুল বাস। দেখো ইয়েলো ব্ল্যাক কালার কম্বিনেশনে অ্যান্ড 4টি চাকার অসাধারণ একটি আনকমন দেখতে একটি স্কুল বাস। তো এটাকে আমি নিয়ে নিবো। নিয়ে আমি যদি একটু সামনের দিকে তোমাদেরকে একটু দেখাই, এই যে দেখো বড় একটি ঘাসের উপরে আমি আরেকটি হোন্ডা পেয়ে গেলাম, যেটা হলো পুলিশ হোন্ডা। যেটা পেয়েছি ওটা আরেকটা হোল্ডার ছিল, অ্যান্ড এটা কিন্তু আরেকটি ডিফারেন্ট মডেলের মধ্যে অ্যান্ড ডিফারেন্টের। তো এটাকে রেখে আমি যদি এখানে দেখাই, তো এইখানে দেখে ফেললাম দেখো চমৎকার একটি অ্যাম্বাসিডর, একটি ট্যাক্সি। দেখো ইন্ডিয়ান ট্যাক্সি বলতে পারো এটাকে। তো এটা দিয়ে কিন্তু ট্রান্সফর্ম হয়ে থাকে বিভিন্ন জায়গার মধ্যে, তোমরা জানা থাকো। তো এটাকে রেখে আমি যদি একটু সামনের দিকে যাই, অ্যান্ড দেখো এইখানে আমি দেখে ফেললাম একটি ডালির উপরে, একটি মরা ডালির উপরে একটি অ্যাম্বুলেন্স। দেখো সো চমৎকার এই অ্যাম্বুলেন্সটি দেখো রেড অ্যান্ড ব্লু কালার কম্বিনেশনের মধ্যে আছে, দুটি লাইট। ফুললি বাসটি কিন্তু হোয়াইট কালারের মধ্যে অ্যান্ড বিভিন্ন কালার কম্বিনেশনের মধ্যেও মিক্স করা আছে এই অ্যাম্বুলেন্সটি। তো এটাকে রেখে দিয়ে আমি এখানে তোমাদেরকে একটু দেখে ফেললাম। দেখো কত সুন্দর একটি ক্যাট। ওয়াও, দেখো আমাকে দেখে চলে গেল, অ্যান্ড আমি এখানে দেখে ফেললাম দেখো ওয়াও গাইজ একটি ফেরারি কার। দেখো ইয়েলো কালারের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে গ্লাসেস অ্যান্ড 4টি হুইলের অ্যান্ড একটি অ্যান্টিনিয়রও আছে। চমৎকার কিন্তু দেখো এই ফেরারি কারটিকে আমি নিলাম। অ্যান্ড তারপরে এখানে দেখতে পাচ্ছি দেখো ফ্লাওয়ার টপের উপরে একটি আয়রন ম্যান একটি ফিগার। দেখো চমৎকার একটি আয়রন ম্যান ফিগার ফ্রেন্ডস। তো চলো এটাকে রেখে দিব। তারপরে আমি এখানে দেখে ফেললাম দেখো একটি ফ্রুটসের চমৎকার একটি বাগানের উপরে থেকে পেয়ে গেলাম ওয়াও একটি ব্যাটম্যান ফিগার। চমৎকার একটি ব্যাটম্যান ফিগার। তো চলো এটাকে রেখে দিই। তারপরে কি আছে আমরা দেখবো। অ্যান্ড ফ্রেন্ডস এই সাইডটির মধ্যে আমি কিছু একটা দেখেছি। দেখো ও একটি টুকটুক সিএনজি অটো রিক্সা। দেখো অসাধারণ কিন্তু দেখো ওয়াও মেড ইন ইন্ডিয়া লেখা আছে এখানে। তো চমৎকার একটি টুকটুক একটি অটো রিক্সা। তারপরে চলো আমি যাব সামনে অ্যান্ড দেখবো আর কি কি আছে, কোথায় হাইড করা আছে, আমি এটি কালেক্ট করে ফেলবো। অ্যান্ড এইখানে দেখো কার্পেটের উপরে পেয়ে গেলাম একটি ব্ল্যাক কালারের মধ্যে অ্যান্ড রেড কালার, দুটি কালার কম্বিনেশন একটি স্পাইডারম্যান কারকে। অ্যান্ড এইখানে দেখো বেশ কিছু উইকেলস আমি আরও দেখতে পাচ্ছি সামনে, অ্যান্ড এটাকে কালেক্ট করে ফেললাম। একটি ট্যাক্সি সিএনজি লেখা আছে, একটি ট্যাক্সি দেখো ইন্ডিয়ান ট্যাক্সি। ওয়াও, তো চলো এটাকে রেখে দিলাম। তারপরে কি আছে ফ্রেন্ডস, আমরা যাবো অ্যান্ড দেখে ফেললাম সামনে কিছু ওইখানে এইখানে দেখো ওয়াও একটি ফার্ম ট্র্যাক্টর। দেখো একটি ফার্মের একটি ট্রাক্টর। দেখো অসাধারণ একটি ফার্মের ট্রাক্টর। তো এটাকে রেখে অ্যান্ড এখানে দেখো এইখানে দুটি উইকেল দেখে ফেললাম ন্যানো সাইজের মধ্যে। ওয়াও একটি বুগাটি রেড কালারের মধ্যে, এটা কিন্তু মেটালের দেখো। অ্যান্ড তারপরে যেটা নিয়ে নিলাম আরেকটি ক্লিনার একটি গার্বেজ ট্রাক ফুললি মেটালের। তো এটাকে রেখে আমি এই সাইডটির মধ্যে যদি যাই, এই যে এখানে আসে বেশ কিছু উইকেলসগুলো। এখানে 3টি উইকেল পেয়ে গেলাম ফ্রেন্ডস। দেখো ওয়াও একটি পেয়ে গিয়েছি, হাতের থেকে পড়ে গেল। তো একটি পেয়ে গেলাম একটি ট্রান্সপোর্টের একটি পোস্টাল ট্রাক। তারপরে পেয়ে গেলাম একটি স্কুল বাস অ্যান্ড আরেকটি পেয়ে গেছি একটি অ্যাম্বুলেন্স। দেখো রেস্কিউ উইকেল অ্যাম্বুলেন্স। তারপরে আমি এইখান থেকে দেখতে পাচ্ছি একটি বিগ সাইজের মধ্যে একটি উইকেল। দেখো ওয়াও কি এটা, ডিনোকো 51 অসাধারণ একটি ডিজনি পিক্সেল কার। দেখো লাইটিনিং সিস্টেমও আছে। তো এটাকে রেখে আর কি আছে দেখবো। অ্যান্ড দেখো এখানে পেয়ে গেলাম একটি অসাধারণ ন্যানো ডাবল ডিগার বাস, খুবই কালারফুল কম্বিনেশনে পেন্ট করা আছে। দেখো বিভিন্ন কালার দিয়ে ভর্তি। তো চলো এটাকে আমি নিয়ে নিবো। তো চলো আরও দেখি আর কিছু আছে কি না, আমি ঘুরে ফেলে দেখবো। তো ফ্রেন্ডস আর কোনো উইকেলস আমি দেখছি না, সো সবগুলোই কিন্তু আমি নিয়ে নিলাম। অ্যান্ড আমি এইখানেই রেখে তোমাদের সাথে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে। ওয়াও অনেক সুন্দর একটি ক্যাট।